আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজে আমাদের অডিও থেকে নয়েজটা যে ব্যাকগ্রাউন্ড নয়েজটা আছে সেটাকে রিমুভ করতে পারি। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন থ্যাঙ্কস আ লট। ফিরছি ইন্ট্রোর পর। তো এই ভিডিওটা আজকের এই ভিডিওর অডিওটা আমি কোনো এডিট করছি না, যে কারণে একটু নয়েজ শোনা যেতে পারে, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন ডিফারেন্সটা। এই জন্য আর কি আমি কোনো এডিট করবো না আজকে এই অডিওটা ভিডিওর। তো আমরা এই কাজটা করার জন্য যে সফটওয়্যারটি ইউজ করবো সেটা হচ্ছে অডাসিটি। আপনারা জাস্ট আপনাদের ব্রাউজারে যেয়ে যদি সার্চ করেন অডাসিটি, এখানে গুগলে সার্চ করলে এটা পেয়ে যাবেন। এটা একটা ফ্রি সফটওয়্যার, এটা আপনারা জাস্ট ডাউনলোড করে নেবেন এখান থেকে। আমরা যদি ওয়েবসাইটটাতে যাই, এটা অফিসিয়াল ওয়েবসাইট অডাসিটির, এখান থেকে জাস্ট ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এটা ইজি, যদি না থাকে তাহলে করে নেবেন আর কি। তো আমরা অডাসিটি অ্যাপ্লিকেশনটাকে বা সফটওয়্যারটাকে ওপেন করি। তো ওপেন করার পরে আপনারা দুইটা মেথডে এটা করতে পারেন। হয়তো বা আপনার আগে রেকর্ড করা অডিও আছে যেটা আপনি নয়েজটা রিমুভ করবেন, তো সেক্ষেত্রে সেটা করার জন্য জাস্ট ফাইলে যাবেন, ওই অডিওটাকে আনার জন্য ইম্পোর্ট থেকে অডিও, এরপর আপনার সেই অডিওটা সিলেক্ট করে ওপেন দিলে এটা এখানে চলে আসবে। অ্যান্ড সেকেন্ডলি আরেকটা মেথড আছে যেটা আমি আজকে দেখাবো, এখান থেকে সরাসরি রেকর্ড করে তারপরে নয়েজটা রিমুভ করা। তো রেকর্ড করার জন্য আপনাদের যেটা করতে হবে, এখানে দেখেন একটা মাইক্রোফোনের আইকন আছে, এখান থেকে জাস্ট আপনার যে মাইক্রোফোনটা আপনি ইউজ করছেন কারেন্টলি সেটা এখান থেকে এখানে সিলেক্ট করে দেবেন। আমি কিন্তু এখানে অনেকগুলো আছে, আমি যে ইউএসবি অডিও ডিভাইসে কানেক্ট করা আছে আমার হেডফোনের মাইকটা, তো এটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। এরপরে আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনারা যখন অডিওটা রেকর্ড করা শুরু করবেন 1 বা 2 সেকেন্ড আপনারা চেষ্টা করবেন ব্ল্যাঙ্ক রাখার। প্রথমে 1 বা 2 সেকেন্ড গ্যাপ রেখে তারপরে কথা বলা শুরু করবেন। অ্যান্ড দ্বিতীয়ত, আপনি যে মাইক্রোফোনটা ইউজ করে আপনি রেকর্ডটা করবেন সেটা মুখের একদম বেশি কাছেও নেবেন না, মোটামুটি একটা ডিস্টেন্সে রাখবেন, যাতে হচ্ছে একদম ব্রেদিং সাউন্ডটা না আসে। অ্যান্ড মোটামুটি একটা ভালো কোয়ালিটির সাউন্ড যাতে পান। অ্যান্ড অবশ্যই আপনার রুমে যদি সিলিং ফ্যান বা টেবিল ফ্যান, কোনো ধরনের ফ্যান যদি চালানো থাকে একটু অফ করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ফ্যানে কিন্তু অলরেডি অনেক বেশি নয়েজ ক্রিয়েট করে ফেলে। তো ফ্যানটা অফ করার পর আপনি রেকর্ডটা শুরু করবেন। এখান থেকে সিলেক্ট করে আমরা এখন রেকর্ড করি। তো এখন আমি যে ভয়েসটা রেকর্ড করছি এই ভয়েসটার আমরা নয়েজটা রিমুভ করব এবং আমরা ডিফারেন্সটা একটু দেখার চেষ্টা করব। ওকে, তো আমাদের রেকর্ডিং শেষ। তো এখন যদি আমরা একটু প্লে করি জাস্ট শোনার জন্য, এটা একদম অ্যাকুরেট শোনা যাবে কতরকম জানি না। তো এখন আমি যে ভয়েসটা রেকর্ড করছি এই ভয়েসটার আমরা নয়েজটা রিমুভ করব এবং আমরা ডিফারেন্সটা একটু দেখার চেষ্টা করব। আচ্ছা, এটা হচ্ছে আমি এখনও কোনো এডিট করিনি এখানে। তো আমাদের এই জিনিসটা করার জন্য একদমই ইজি দুইটা স্টেপ ফলো করতে হবে। প্রথমত আমরা যে জায়গাটুকু ফাঁকা রেখেছিলাম, আমি খুব বেশি রাখিনি, আপনার 1 সেকেন্ড বা 2 সেকেন্ড একটু গ্যাপ রেখে তারপর রেকর্ডটা শুরু করবেন। তো এখানে যে গ্যাপটুকু আছে সেইটুকু আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর চলে যাবেন ইফেক্টে, অ্যান্ড ইফেক্ট থেকে এখান থেকে একটা অপশন পাবেন নয়েজ রিডাকশন, এখানে ক্লিক করবেন। অ্যান্ড এখানে ক্লিক করার পর আমরা দিব হচ্ছে গেট নয়েজ প্রোফাইল। তো আমাদের প্রথম কাজ শেষ। এবং দ্বিতীয়ত আমরা যেটা করবো, এখন এই পুরোটা সিলেক্ট করব। কিবোর্ড থেকে কন্ট্রোল এবং এটা একসাথে প্রেস করলেও কিন্তু পুরোটা সিলেক্ট হয়ে যাবে। এরপর আমরা আবার চলে যাবো ইফেক্টে, আবার চলে যাবো হচ্ছে নয়েজ রিডাকশনে। এবং এখান থেকে দেখেন এখানে কিন্তু অপশন আছে নয়েজ রিডাকশন, সেন্সিটিভিটি, তারপরে ফ্রিকোয়েন্সি স্মুদিং। তো এইগুলো একটু চেঞ্জ করে দেখতে পারেন আপনাদের যদি ঠিকভাবে না হয়। বাট এই সেটিংসটা আমি চেঞ্জ করি, এটাই ডিফল্ট সেটিংস, এটাতে আপনারা করাটা একটু ট্রাই করবেন। যেমন এখানে আছে 12 নয়েজ রিডাকশন, সেন্সিটিভিটি আছে 6.00, অ্যান্ড ফ্রিকোয়েন্সি স্মুদিং আছে 3। তো এখানে যে বাকি অপশন আছে আমি এখানে একে রেখে আমি জাস্ট ওকে দিলাম। তো এখন যদি আপনারা প্লে করেন আপনারা অলরেডি একটা ডিফারেন্স দেখতে পাবেন যে আমাদের এখন আমি যে ভয়েসটা রেকর্ড করছি এই ভয়েসটার আমরা নয়েজটা রিমুভ করব এবং আমরা ডিফারেন্সটা একটু দেখার চেষ্টা করব। তো দেখেন ডিফারেন্সটা দেখার চেষ্টা করা যায় না, অডিও দেখা যায় না, শোনা যায়, যাই হোক। তো এখানে আপনারা দেখলেন যে শুনলেন এখানে কিন্তু অলরেডি আমাদের নয়েজটা অলমোস্ট রিমুভ হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনারা খুব ইজিলি এই অডাসিটি সফটওয়্যারটি ইউজ করে নয়েজটাকে রিমুভ করতে পারেন। আমি আমার আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে আপনার অডিও কোয়ালিটি অনেক ভালোভাবে রেকর্ড করা যায়, সেখানেও বেশ ভালোভাবে কীভাবে নয়েজ রিমুভ করতে হয় প্রিমিয়ার প্রো সফটওয়্যারটা দিয়ে সেটা দেখিয়েছিলাম। চাইলে উপরে আইকাটি ট্যাপ করে ভিডিওটা দেখে আসতে পারেন। তো এখন যদি এটাকে সেভ করতে চান জাস্ট ফাইল থেকে এখান থেকে এক্সপোর্ট দিয়ে এখানে এক্সপোর্ট অ্যাজ WAV এটা সিলেক্ট করে আমরা ওয়েব ফরম্যাটে এটাকে জাস্ট যেখানে ইচ্ছা সেখানে এখান থেকে সিলেক্ট করে এখানে আমরা সেভ করে ফেলতে পারি। দ্যাটস ইট। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।